গুড ইভিনিং। নিউ ইয়র্ক থেকে পল্লবী মুর্মু বলছিলাম। কেমন আছেন সবাই? আমি জানি ভালো আছেন সবাই। আমাদের এখানে তো স্নো হয়ে গেল, স্নো পড়েছে। গতকাল থেকে বলছিলাম স্নোস্টর্ম হবে, শুধু আমি না, সবাই জানতো, কারণ ওয়েদার ফোরকাস্টে বলা ছিল। স্কুল বন্ধ দিয়েছে, এই যে ফ্লোরেন্সটা অনলাইনে বাসায় বসে ক্লাস করছে। টিচাররা কেউ আজকে স্কুলে যায়নি, বাসা থেকে ক্লাস হয়েছে, যার জন্য সারাদিন সময়ও পাইনি, অনেক কাজ ছিল। সন্ধ্যাবেলায় বের না হলেই নয়, কারণ জেরক্সকেও আমি বের করিনি সকালে। বেচারা অনেক চুপচাপ ছিল, ঘরের মধ্যে চুপচাপ বসেছিল। আর ওরাও তো আমাদের পরিবারের সদস্য না, ওদের খুশি, ওদের ভালো থাকাটাও আমাদের দেখতে হবে। যার জন্য জেরক্সের জন্যই আমাদের মূলত বের হওয়া। আর একটা বিষয়ের জন্য বের হয়েছিলাম, কালকে তো ভ্যালেন্টাইন্স ডে, তাই না? মনে হয়, আমার মনে নাই। আমার মেয়ে বলছিল, যখন বের হলাম বলছিল, মা আমি একটু গিফট কিনবো আমার ফ্রেন্ডদের জন্য। তাই বললাম, কিসের জন্য? বার্থডে? আজকে না, ভ্যালেন্টাইন্স ডে। এ কত সুন্দর না দেখেন, একদম মনে হচ্ছে কক্সবাজারে যখন গেছিলাম পতেঙ্গাতে, প্রবালের মতো সুন্দর। আমি তো সবই সুন্দর বলি, আসলে প্রত্যেকটা জিনিসই সুন্দর, অসুন্দর বলে কিছু নেই। আমাদের সৃষ্টিকর্তা যা সৃষ্টি করেছেন প্রত্যেকটাই সুন্দর। অনেক সময় আমরা বলি যে অমুক মেয়েটা কালো, অমুক ছেলেটা বেশি ফর্সা, অমুক তমুক কত কিছু, কিন্তু আমরা কালো মেয়েরা আছি বলেই ফর্সারা ফর্সাদের চোখে পড়ে না। সবাই যদি কালো হইতাম তখন কিন্তু কেমন হতো না? কিংবা সবাই যদি ফর্সা হইতো, তাহলে কালোর কদর কেউ বুঝতো না, কিংবা নিজেদের কম্পেয়ার করতে পারতো না। আমার এরকম মনে হয়। আমি যেটা বলি, কালো সাদা আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে সে মানুষটা কত ভালো, আমার নেবর হিসাবে, কিংবা আমার ফ্রেন্ড হিসাবে, কিংবা আমার ভাই বোন, আমার বন্ধু হিসাবে সে কতটা পারফেক্ট, কতটা যদি বলি অন্যের জন্য করে, কিংবা কতটা ভালো তার চিন্তা চেতনা। আমি এটা এইভাবে ভাবি। হাঁটছি, ফ্লোরেন্সও ঘুরছে। এই হলো আমাদের সন্ধ্যাবেলার ঘোরাঘুরি। ঠান্ডা ছিল না অত। আর গাড়ির ওনার যারা আছেন তারা তাদের গাড়ির উপরে স্নোগুলো পড়েছে সেগুলো ক্লিন করছে, নাহলে পরে শক্ত হয়ে যাবে। অলরেডি শক্ত হইতে শুরু করেছে একটু একটু, সারা রাত ওইভাবে থাকলে তখন শক্ত হয়ে যাবে। এই ভাইটা উনি আমাদের বিল্ডিংয়েই থাকেন, ইন্ডিয়ান, ভালো। আমাদের বিল্ডিং শুধু না, আমাদের এরিয়ায় যত মানুষ থাকে, বিভিন্ন কমিউনিটির লোকজন, সবাই খুবই ভালো। প্রত্যেকের সাথে প্রত্যেকের সুন্দর একটা সম্পর্ক আছে, আমার ভালো লাগে। আমরা যেমন বাঙালিরা বাংলাদেশে ওর সাথে কথা বলি না, এর সাথে কথা বলি না, মনোমালিন্য কত কিছু থাকে না, কিন্তু এখানে সে চান্স নেই। কখন আপনি মনোমালিন্য করবেন, কখন ঝগড়া করবেন, সেটা আমি কারণে এই দেখা হয়, হাই হ্যালো কেমন আছো, কই যাচ্ছ। তবে আমি চেষ্টা করি প্রত্যেকের সাথে কথা বলতে। আমাকে এই এলাকায় সবাই চেনে, সাদা কালো সবাই চেনে, কারণ আমি মিশতে পছন্দ করি, কথা বলতে পছন্দ করি, অনেক কারণে বলি। সবার সাথে কথা বললে না অনেক কিছু জানা যায়। তারপর আরেকটা বিষয় যে শুধু জানা না, ভালো থাকা যায়, সময় পার হয়। জেরক্স তার ফ্রেন্ডকে পেয়ে গেছে, নতুন ফ্রেন্ড, এটা আজকেই প্রথম দেখা হয়েছে। আর এরা মাল্টিস মাল্টিপো, এরা কিন্তু খুব তাড়াতাড়ি মিলে যায়। ও পাপিটা ছিল যে ওটা মাল্টিপো, জেরক্স পিওর মাল্টিস, আর ও ছিল মাল্টিপো। অনেক বকবকর করলাম না, আর না, এবার আমরা ঘরে ঢুকবো। আর আবারও পরবর্তীতে খুব শিগগির নতুন একটা ব্লগ নিয়ে আসছি, কথা হবে তখন। ভালো থাকবেন ততক্ষণে, সবাই সবার যত্ন নেবেন এবং ভালো থাকবেন।
নিজেদের যত্ন, নিজেদের পরিবারের যত্ন, প্রত্যেকের যত্ন নিতে হয়, ভালো থাকতে হয়। আমি বারবার বলি, একা ভালো থাকা যায় না, সবাইকে নিয়েই ভালো থাকতে হয়। তাহলেই দেখবেন আপনার ভালো থাকার আলাদা একটা শান্তি অনুভব করবেন ভালো থাকার মধ্যেও। একা একা ভালো থাকলে না, আপনি যখন দেখবেন আপনি একা ভালো আছেন, আশেপাশে সবাই ভালো নেই, তাহলে কিন্তু আপনার ভালো থাকাটা পরিপূর্ণতা পাবে না। ভুল বললাম? না, সেটাই হয়। এক একজনের কনসেপ্ট অবশ্যই এক এক রকম, কিন্তু আমার সেটা মনে হয়। স্নো না, জানি না এটাই শেষ স্নো কিনা এই বছরের। পাখিদের খাবার নেই, পাখিরা সন্ধ্যার আগেও এসে বসেছিল। আমরা তো দুপুরে খাবার দিই, ওই সময় ঘুঘু, কবুতর এরা এসে বসেছিল। তার মানে বাইরে কোথাও খাবার পায়নি হয়তো, স্নোর মধ্যে কেউ হয়তো খাবার দেয়নি। তো ভালো থাকবেন সবাই, আর সবাই সবার জন্য আমরা প্রে করি, সবাইকে সামলিয়ে রাখি, নিজে ভালো থাকি, অন্যকে ভালো থাকার সুযোগ করে দিই। আমার যা আছে অন্যকে সেটা বিলিয়ে দিই। কি হবে এত কিছু নিয়ে? দরকারও আছে বলবেন, হ্যাঁ দরকার আছে, যতটুকু না থাকলেই নয়, ততটুকু তো অবশ্যই থাকতে হবে। আজকে এলোমেলো ভিডিও করলাম, এলোমেলোভাবে আপনাদের সাথে গল্প করলাম, জাস্ট স্নো শেয়ার করলাম বলতে পারেন। কত সুন্দর না? ভালো থাকবেন, বাই বাই।